বাড়িতে এই 5টি গাছ লাগালে ঘরে বাঁধা পড়বেন লক্ষ্মী, রাতারাতি বাড়বে ব্যাংক ব্যালেন্স। স্বাস্থ্য মতে বাড়িতে কিছু গাছ লাগালে ধন লাভের পথ প্রশস্ত হয়। বাস্তুশাস্ত্রে এমনই 5টি গাছের উল্লেখ রয়েছে যা অর্থাভাব দূর করতে, ধন সম্পত্তি বৃদ্ধি করতে সুফল প্রদান করে। বাড়িতে কোন কোন গাছ লাগানোর পরামর্শ দেয় বাস্তুশাস্ত্র, জেনে নিন আজকের এই ভিডিও থেকে। বাস্তুশাস্ত্রে গাছপালাকে সুখ সমৃদ্ধি এবং ইতিবাচক শক্তির উৎস বলে মনে করা হয়। বাস্তুশাস্ত্র অনুসারে বাড়ির সঠিক দিকে গাছপালা লাগালে বাড়ি থেকে নেতিবাচক শক্তির প্রভাব দূর হয়। পাশাপাশি এই উপায়ে স্বাস্থ্যোন্নতি হবে। তবে শুধু দিকই নয়, বরং কোনো কোনো গাছ বাড়িতে রাখা শুভ তা জানা অত্যন্ত জরুরি। বাস্তু অনুযায়ী অনেকেই শখ করে এমন কোনো সুন্দর গাছ লাগিয়ে দেন যা বাস্তু দোষের কারণ হয়ে দাঁড়ায়। বাস্তু অনুযায়ী বাড়িতে কোন গাছ লাগালে লক্ষ্মী লাভ হয় তা বিস্তারিত জেনে নেওয়া যাক। মোহিনী, ক্রাসুলা বা জেড প্ল্যান্ট বাড়িতে রাখা অত্যন্ত শুভ। এই গাছ বাড়িতে রাখলে সুখ সমৃদ্ধি বৃদ্ধি পায়, পাশাপাশি পরিবারে শান্তির বাস হয়। পারিবারিক কলহ বজায় থাকলে বা সব সময় অবসাদপূর্ণ পরিস্থিতি থাকলে বাড়িতে ক্রাসুলা লাগাতে পারেন। স্নেক প্ল্যান্ট, শত চেষ্টা সত্ত্বেও উন্নতি সম্ভব না হলে বাস্তু পরামর্শ মেনে বাড়িতে স্নেক প্ল্যান্ট লাগান। স্নেক প্ল্যান্ট লাগালে কেরিয়ারে উন্নতি হয়। কেরিয়ারের উন্নতি বাধিত হলে বা চাকরির পদোন্নতি না হলে এই গাছ লাগাতে পারেন। নিজের ডেস্কে এই গাছ রাখবেন। মানি প্ল্যান্ট, বাস্তুশাস্ত্র মতে মানি প্ল্যান্ট থাকলে আর্থিক উন্নতির পথ প্রশস্ত হয়। এছাড়াও টাকা আটকে থাকলে বাড়িতে এই গাছ লাগান। এর ফলে বাজারে আটকে থাকা টাকা ফিরে পাবেন, পাশাপাশি অর্থাভাব থেকেও মুক্তি পাওয়া সম্ভব। বেল গাছ, স্বাস্থ্য মতে বাড়িতে বেল গাছ লাগানোর অর্থ লাভ সম্ভব। বাড়িতে বেল গাছ লাগালে অর্থের দেবতা কুবের এবং ধনদেবী লক্ষ্মী প্রসন্ন হন। বেল গাছের যত্ন নেবেন, এতে যাতে ধুলো বালি না জমে সেটা লক্ষ্য রাখবেন। বেল গাছের শুভ প্রভাবে আর্থিক সমৃদ্ধি বৃদ্ধি পায়। শমী গাছ, আর্থিক সমৃদ্ধির জন্য বাড়িতে শমী গাছ লাগানো শুভ। শমী গাছ শিব এবং শনির অত্যন্ত প্রিয়। শমী গাছ লাগালে দারিদ্র্য দূর হয়। পাশাপাশি শিবকে শমী ফুল নিবেদন করলে মহাদেবের আশীর্বাদ পাওয়া যায়। পাশাপাশি শনির দোষ দূর হয়। অতএব বন্ধুরা, এই নিয়মগুলি মেনে চলুন এবং খুব ভালো থাকুন। জয় মা তারা, জয় বাবা লোকনাথ।